বন্ধু, খুশির সংবাদ দা হইরা কি কি কিনা ফেলাইছি। ও, আইফোন 15 কিনা ফেলালিস? ও বন্ধু, আইফোন 15 কিনা ফেলাইছি, বাংলাদেশে প্রথম আমি কিনছি। বুঝো নাই? তুই এত টাকা কই পাইলিস, কেমনে কি? এত টাকা কই পাইলাম, আশেপাশে তো কেউ নাই। আচ্ছা দাঁড়া, দেখাইতেছি। এই যে, একটা কিডনিতে হয়ে গেল। আরে না, একটা কিডনি না, আরো আছে দেখ। দুইটা কিডনিতে। আরে না না, শুধু এই আরো আছে দেখ। এই দেখ, দুইটা কিডনি আবার একটা চোখও। সমস্যা নাই, একটা চোখ আর দুইটা কিডনিতে হইলেও আমি iPhone 15 Pro Max কিনবই কিনবো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটাতে থাক ভাই, আমার iPhone 15 কেনা লাগবে না।